আসসালামু আলাইকুম। আমরা যারা ছোট থেকে শহরমুখী হয়েছি, অনেক বছর শহরে ছিলাম, কিছু কিছু মানুষ এখনও শহরে আছে, অনেকেই আছে। তাদের কাছে এবং আমার কাছে এই যে এইরকম দেখেন, নিজের হাতে গাছ থেকে মরিচ উঠাই নিয়ে আসছি, টাটকা টাটকা, একদম পিওর। এখানে আপনাদের আগের ভিডিওতে ডাটা দেখাইছি, আম দেখাইছি, পুঁই শাক ছিল, বড় দুটা ডাটা ছিল, দেখছিলেন? সেই বড় দুটা ডাটা আছে, বটবটি, এগুলা সবাই মিলেমিশে একত্রে খাওয়া হবে। এরকম টাটকা টাটকা পিওর শাক সবজি গ্রাম ছাড়া কোথাও পাওয়া যাবে না, কি বলেন?